টিক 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 করে ঘড়ির কাঁটা চলতেই থাকে। ঘড়ির কাঁটা কিন্তু কারোর জন্য থামে না। সেই ঘড়ির কাঁটা চলতে চলতে 1 ঘন্টা 2 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা, একদিন, দুদিন, বছর, অনেক বছর কেটে যায়। সেই সময়ের সাথে অনেকগুলো সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্কর কিছু ভালো মন্দ স্মৃতিগুলো আমরা বন্দি করে রাখি আমাদের ক্যামেরায়। হ্যাঁ, তোমরা সবাই বুঝতে পেরেছো, তেমনই কিছু স্মৃতি আমি আজকে বন্দি করেছি আমার ক্যামেরায়। আমি পুনরায় তোমরা দেখছো আমার চ্যানেল প্রমেক। আর চলো আজকে কি হয় দেখা যাক। চলে এসেছি, কিন্তু সেই মানুষটাকে দেখানো যাবে না, বাড়িতে কি করতে চলেছে সেটা একটু ছোটোখাটোভাবে দেখাবো। যদি একটু মজা লাগে তোমাদের, পরে দেখা যায় একটুখানি কি কি করছে একটু দেখে নিই। দাদার এই লুকটা কেমন লাগছে তোমরা একটু বলো তো। দাদা মুখটা একটু ঘোরাও, কেমন লাগছে লুকটা? দারুণ, ছোট্ট একটুখানি রেখেছে। কিছু তৈরি হয়ে গেছে, ওই দেখো হাড়িতে যেন কি রেডি হচ্ছে। দাদা কি রেডি হচ্ছে হাড়িতে? দাদার হাড়িতে মানে রেডি হচ্ছে। দাদা বলতে বিরিয়ানি কিনে নিয়ে আসে না, বানানো হচ্ছে। দাদা যদি একটুখানি পাতে দেয় তাহলে টেস্ট করেও দেখাবো কেমন। দাদার মাংস রেডি, দাদা রেডি নয়। দাদা চিকেন চাপের গ্রেভি দেখি তো কেমন, খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন বানিয়েছে চিকেন চাপের গ্রেভি। খারাপ না, ভালোই হয়েছে। তো দাদা এখন রেডি, তার জন্য ছোট্ট একটা উপহার। থ্যাংক ইউ। দাদা কিন্তু বিরিয়ানি বানিয়েছে। কি বিরিয়ানি? চিকেন বিরিয়ানি, দাদা বৌদি স্টাইল। আমরা সেটা বলবো কেমন হয়েছে। বিরিয়ানিটা দেখবে কেমন হয়েছে। এই যে দাদা বৌদির স্টাইলে চিকেন বিরিয়ানি, সাথে চিকেন চাপ বানিয়ে ফেলেছে। এবার খাওয়া দাওয়া করবো। আর দাদা বাড়িতে অনেকই এসছে। কে এসছে? মোটামুটি সবাই ইউটিউবের ভিডিও বানায়। নাম কি আপনার? হ্যাঁ নমস্কার, আমি সুশান্ত সাহা। আমার ইউটিউব চ্যানেলের নাম সুশান্ত সাহা ইনোভেশন। আমি মেনলি ডিল করি গানের ওপর, সিঙ্গিং আমার মানে হবি, আর হচ্ছে খাবারের ওপর, খাবারও ভালো লাগে, আর ট্রাভেলিং করতে আমি খুব পছন্দ করি। তার উপরই টোটাল আমি এই আমার ইউটিউবে যে চ্যানেলগুলো আছে, চ্যানেলে আমি ভিডিওগুলো দিই। দাদার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দাদার কি নাম? নমস্কার, সুরজিৎ কাশ্যপী। আমার ইউটিউবটা অ্যাকচুয়ালি কাজের জিনিস। আমার একটা ইউটিউব আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আনন্দ কৃষি খামার। অ্যাকচুয়ালি আনন্দ কৃষি খামার একটা ভার্সাটাইল ফিশ শিড হ্যাচারি, যেটা গাইঘাটা বলে যে জায়গাটা আছে ওখানে আছে। আমরা অনেক রকমের মাছের চারা তৈরি করি, সেগুলোরই কিছু ভিডিও, কিছু আপডেট সেখানে থাকে। এছাড়াও আমার আরেকখানা চ্যানেল আছে যেটার নাম হচ্ছে বিশ্ব কৃষি, যেটাতে আমি এগ্রিকালচার রিলেটেড, ফিশ ফার্মিং রিলেটেড অনেক ইনফরমেটিভ ভিডিও সেখানে থাকে। ফার্মাররা প্রচুর আপডেটেড ইনফরমেশন পেতে পারে। এই বিশ্ব কৃষি এবং আনন্দ কৃষি খামার, এটা শুধুমাত্র নলেজ শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা প্রচুর ফার্মারকে, যারা নতুন
ভাবে মাছ চাষে আসতে চাইছে বা এগ্রিকালচার বিভিন্ন রকম কাজ করতে চাইছে, তাদের কাছে অনেক নতুন নতুন ইনফরমেশান যাবে। তো আপনাদের যদি মনে হয় তাহলে আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করতে পারেন। হতে পারে যে যারা এগ্রিকালচার বা ফিশ ফার্মিংয়ের সাথে ইন্টারেস্টেড তাদের কোনো কাজে লাগতে পারে এই ধরনের চ্যানেল। নমস্কার। এখানে সাধারণ ছেলেপেলে যদি কিছু করতে চায় দাদার চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দাদার ওয়াইফ আছে, সে সুন্দর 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 মানে টেস্টি কেক বানায়। হ্যাঁ, আমি পায়ের কাশ্যপি, আমি কেক বানাই, হোমমেড কেক বানাই। আমার একটা চ্যানেল আছে, তার নাম হচ্ছে পাকা গিন্নি। আপনি অবশ্যই দেখবেন আপনারা কেমন লাগে, যদিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি বাড়িতে বসে কেক বানাই, সেখানে দেওয়া আছে, দেখবেন এবং বাড়িতে ট্রাই করবেন কীভাবে কেক বানাতে হয়। আর এখন লকডাউনের মধ্যে কি অর্ডার হচ্ছে? হ্যাঁ, লকডাউনে এখন বেশি আমি অর্ডার পাচ্ছি, এখন বাইরে কেউ খেতে চাইছে না, বাইরে কোনো খাবার। আর এখন হোমমেড কেকটা খুব বেশি অর্ডার দেওয়া হচ্ছে, সবাই আমি অর্ডার পাচ্ছিও বেশি। আপনাদের যদি অর্ডার দিতে হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। একদম। সুজিতদার চ্যানেল তো ভিজিট করতেই হবে। আর সুজিতদার আজকে বলিই নি এত বেলুন ফেলুন লাগিয়েছি। সুজিতদা কি তোমার আজকে? আমার আজকে অ্যানিভার্সারি সালি। আমি বাংলায় বলি আজকে মানে বিবাহ বার্ষিকী। কত বছর হলো? এই যে তৃতীয় বছর। কি কত বছর হলো বিয়ের? 3 বছর। 3 বছর? এই 3 বছর হয়েছে। দাদা বিরিয়ানির কালারটা বেশ সুন্দর এসছে। খেতে কিরকম খেয়ে দেখতে হবে। যাই হোক, বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে, এক একজন এক এক রকম রিভিউ দিচ্ছে। কেউ বলছে নুন বেশি হয়ে গেছে, কেউ বলছে সব ঠিকঠাক হয়ে গেছে। না, আলটিমেটলি কেমন হয়েছে আমি খেয়ে দেখি। এই যে আলু, একটা বিশেষত্ব দেখাবো এর মধ্যে। দাদার ভিডিওতে তোমরা দেখবেই আলুটার কালারটা দেখো। এই দাদাও তাই বলছে। তোলো দাদার দিকে, তোলো দাদাকে দেখাও। আলুটা কি দাদা বৌদির মতন হয়েছে? একদম পারফেক্ট দাদা বৌদির মতন, এটা মনেই হচ্ছে না বাড়িতে তৈরি। হ্যাঁ, এবার দেখ, সেই লাগছে, সেই দারুণ দারুণ লাগছে। দেখেন একটা লেগ পিস দিয়েছে দেখছি। লেগ পিসটা অনেকটাই বড়, এই যে এরকম বড় লেগ পিস। ডিবাপিতেও পাওয়া যায় এরকম বড়, দাদা বৌদিতেও পাওয়া যায়, কিন্তু দাদা বৌদির স্টাইলে বানিয়েছে, সেই দাদা বৌদির নাম নেবো। মাংসটা দেখি কীরকম নরম হয়েছে। কি করেছে দাদা এগুলো? পুরো কপি, একদম। হ্যাঁ পুরো মাখন। হাতে এলাম, খুব টেস্টি, আলুগুলো খুব সুন্দর, মাংসটা খুব নরম এবং খুব সফট, এটা একটু দেবো, একটু দারুণ সুস্বাদু। এর সাথে আরেকটা দাদা মাংসের আইটেম বানিয়েছে। আমি এখন না এই একটা চিকেন চাপ বানিয়েছে। চিকেন চাপটা কেমন খেতে দেখি একটুখানি, আগে দেখি কীরকম দেখতে। আবার বানানোর চেষ্টা করি, আজকে প্রথমবার বানালাম। দাদা চিকেন চাপটা ফার্স্ট বানিয়েছে। চিকেনটা খুব নরম, রায়তা স্টাইলে অনেকটা মনে হচ্ছে ওই রকম আর। এর মধ্যে গ্রেভিটা বেশ সুন্দর রয়েছে। এত বেশি একটা স্মেল থাকে। খালার টাইপ। দাদা আজকে বিবাহবার্ষিকী ছিল, 3টে বছর হলো আর কি। আর দাদার সাথে পাশে বসে আছে আর একজন, 3 বছর মানে 3 বছরের হবে। আর 3 বছরের মাঝখানে আর একজন আছে, এই যে বাসি দেবে। দাদা তোমার কেমন লাগলো আজকের দিনটা? খুব ভালো লাগলো। মিথ্যা কথা বলছো? কিন্তু খুব পরিশ্রমের মধ্যে। হ্যাঁ বলো, খুব পরিশ্রম লাগলো। পরিশ্রম, তার সঙ্গে দিনটা ভালো লাগলো। অনেকের সঙ্গে দিনটা কাটানোর সুযোগ পেলাম অনেকদিন পরে। 3 মাস তো ঘরেই কাটালাম, কোথাও যেতে পারিনি বাইরে কোনো লোকজনের সাথে। তো একটু আমার বউ একটুখানি বাইরের লোকদের সাথে কথা বলা শুরু। তোমার কেমন লাগলো আজকে? আমার খুব ভালো লেগেছে, অনেকে এসছে, তুমি এসছো, খুব ভালো লেগেছে, খুব সুন্দর কাটলো দিন। এতগুলো মানুষ কতদিন পর দেখলো? রাত্রে দিন পর মানে সেই লকডাউনের প্রথম দিন থেকে আমি তো এখানে আটকে পড়ে আছি, মানে তখন এখনো বাইরে বেরোয়নি, এই শুধু বেলকনি থেকে বাইরেই দেখতাম, আর ভেতরে তো বন্দি হয়ে আছে। একটু ভালো লাগলো না অনেকের সাথে এতক্ষণ সময় কাটানো, গল্প করা, সব রকমের ভালো। ছোট্ট একটা অনুষ্ঠান, খুব বড় এখন লকডাউনে করা যাবে না। চেনা পরিচিত যারা আছে তাদের নিয়ে একটু ছোট্ট একটা করে, তার মধ্যে আমাকেও একটা ভাগিদার রেখেছে। খুবই ভালো লাগলো আমার, আর ভালো লাগলো, আর ভালোই লাগলো। দাদাদের কেমন লাগলো শুনলাম, তোমাদের কেমন লাগলো আজকের এই ছোট্ট খাট্ট একটা এই ছোট্ট পুচিকে নিয়ে একটু মজা, একটু আনন্দ। তোমাদের কেমন লাগলো জানাও একটু কমেন্টে জানাও তো তোমাদের কেমন লাগলো। আর যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দাও। লাইক করার সাথে সাথে যত পারো শেয়ার করো। সুজিতদার আজকে 3 বছর বিবাহবার্ষিকীর
ছোট্টখাটো একটা অনুষ্ঠান, কত সুন্দর একটা কেক কাটা হলো বলো তো, দারুণ লাগলো। যদি চ্যানেলে নতুন এসে থাকো তবে চ্যানেলটাকে কি করবে, দাদাই বলবে, দাদা কি করবে চ্যানেলটাকে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ওনাকে সাপোর্ট করো। ওনা খুব ভালো কাজ করছে, ওনাকে সাপোর্ট করলে আরও ভালো ভালো ব্লগিং নিয়ে আসতে পারবে, ব্লগ নিয়ে আসবে, এটা আর তোমাকেও অনুপ্রাণিত করবে। তবে ভালো থাকো, সুস্থ থাকো, আমি আর কিছু বললাম না, সবাইকে আনন্দ থাকো, আর ছোটোখাটো মজার মধ্যে দিয়ে মানুষকে মজা দিতে থাকো। টাটা।